আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, সহিহ করে পবিত্র কোরআন শেখার অনলাইন কোর্সের আজকের ১৬তম পর্বে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এবং যারা আমাদের কোর্সটি নতুন করে করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে পূর্বের ভিডিওগুলো ভালো করে দেখুন। এই পর্বে আমরা আল্লাহ শব্দ পড়ার বিস্তারিত নিয়ম সম্পর্কে জানব। আল্লাহ শব্দ পড়ার নিয়ম বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, আমরা জানি আল্লাহ শব্দটি পড়ার নিয়ম দুইটি: পোর বা মোটা, বারিক বা চিকন। অর্থাৎ আল্লাহ শব্দটি যেখানে যে আল্লাহ লেখা আছে, এই আল্লাহ শব্দের যে মাঝখানে যে লামটি, আল্লাহুল লাম, এই আল্লাহুল লামটি পড়ার নিয়ম। সাধারণত এই লামটি পড়ার নিয়মটি হচ্ছে আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম। এই মাঝখানের লামটি কখন মোটা কখন চিকন হবে সেই সম্পর্কে আজকে আমরা কথা বলবো। প্রথমে আসি আল্লাহ শব্দের যে লাম, এই লামটি মোটা করার নিয়ম সম্পর্কে। আল্লাহ শব্দের লামের পূর্বে ডানে যদি জবর অথবা পেশ পাওয়া যায়, তখন ওই আল্লাহ শব্দকে পোর বা মোটা করে পড়তে হয়। অর্থাৎ কোরআন তেলাওয়াত করার সময় যে কোনো স্থানে যদি আল্লাহ শব্দ থাকে এবং তার পূর্বে যদি জবর অথবা পেশ পাওয়া যায়, তখন সে আল্লাহ শব্দের যে লামটি রয়েছে সেই লামটি পোর অথবা মোটা করে পড়তে হয়, পোর বা মোটা করে পড়তে হয়। আমরা কয়েকটা উদাহরণ পড়লে আমরা বিস্তারিত বুঝতে পারবো। যে এরকম দেখুন, যেমন হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, হা পেশ হু। সাধারণত সাধারণ যে কোনো লাম উচ্চারণ করার সময় এটা লা, এই যে লয়কার লা, এই উপরে জবর হলে বা মানে এরকম একটা উচ্চারণ হয়। শুধুমাত্র আল্লাহ শব্দের ক্ষেত্রে, আল্লাহ শব্দের লাম, শুধুমাত্র আল্লাহ শব্দের লামের ক্ষেত্রেই শুধু পুর এবং বারিক করে পড়ার নিয়মটা রয়েছে। অন্যান্য লামের ক্ষেত্রে আপনি সাধারণভাবে লা ভাবে উচ্চারণ করবেন। কিন্তু আল্লাহ শব্দের লামে যেহেতু এখানে জবর পেয়েছে, সেজন্য জবর রয়েছে, সেজন্য আমরা বলবো আল্লাহু, আল্লাহু। অর্থাৎ জবর থাকার কারণে এই লামটাকে আমরা ল একটু মানে মোটা ভার করে পড়বো। তারপর হচ্ছে মিম জবর মা, আইন লাম জবর আল, লাম খারা জবর লা, মা আল্লাহ হাজার হি, মা আল্লাহি, মা আল্লাহ, মা আল্লাহি। এই যে এই জবর থাকার কারণে আল্লাহ শব্দের এই যে লামটা, এটা মোটা হয়ে গিয়েছে, মা আল্লাহ, মা আল্লাহি। হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, লাম খারা জবর লা, হা জবর হা, ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা। জবর থাকার কারণে লামটা মোটা হয়ে লা থেকে আল্লাহ মোটা হয়ে পোর, অর্থাৎ মোটা হয়ে গিয়েছে। এখানে আছে কিতাবাল্লাহ। এখানে পেশ দিয়ে আল্লাহ শব্দে পড়ার নিয়ম। যে লাম আইন জবর লা, নুন জবর না, লা আনা, তা লাম পেশ তুল, লাম খারা জবর লা, হাজের হি, লা'নাতুল্লাহি, লা'নাতুল্লাহি। আল্লাহ শব্দ না লাম হতো, তো লা মানে তুল, লা লা হতো, এটা শব্দটা লা হতো। কিন্তু যেহেতু এটা আল্লাহ শব্দ, এই সেই জন্য এই আল্লাহ শব্দের লামটাকে আমরা বলবো লা'নাতুল্লাহি, এটা আমরা মোটা করে বলবো। তারপর এখানে আছে ফাআখাযাহুল্লাহ, ফাআখাযাহুল্লাহ। তারপর আসবো আমরা আল্লাহ শব্দের লামটি বারিক, অর্থাৎ আল্লাহ শব্দের লামটি চিকন করে পড়ার যে নিয়ম। আল্লাহ শব্দের লামের ডাইনে যদি জের পাওয়া যায়, তখন সেই আল্লাহ শব্দটির লামটিকে বারিক করে অথবা চিকন করে পড়তে হবে। আমরা একটু আগে পড়েছি আল্লাহ শব্দের লাম মোটা করার নিয়ম, এখন পড়ছি আল্লাহ শব্দের লাম চিকন করে পড়ার নিয়ম। আল্লাহ শব্দের লামের ডানে জবর পেশ থাকলে সেই আল্লাহ শব্দটি মোটা করে, আল্লাহ শব্দের লামটি মোটা করে পড়তে হয়। আর যদি জের পাওয়া যায়, তখন সেটা পাতলা করে পড়তে হয়। যেরকম সাধারণ লাম পড়া হয়, ঠিক তেমনি আমরা পাতলা করে পড়ব। যেমন বিসমিল্লাহি, লটা ল করে পড়েছি, কিন্তু যেহেতু এখানে জের, সেজন্য আমরা পড়বো বিসমিল্লাহ, লাটা লা মানে লামটাকে লা পাতলা করে পড়বো, বিসমিল্লাহ। তারপর হয়েছে নিল্লাহি,
দুনিল্লাহি ইয়াউমাইযিল্লিল্লাহি। এই আল্লাহ শব্দের প্রথম লামের সাথে পরের লাম জের দিয়ে যুক্ত করা হয়েছে লিল্লাহি, ইয়াউমাইযিল্লিল্লাহি। আমরা জের হওয়ার কারণে লামটা পাতলা করে পড়ব। তারপরে লাস্ট যে ইনদিল্লাহি, দিল্লাহি। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর অথবা পেশ পাই, তখন আমরা সে আল্লাহ শব্দের লামটাকে মোটা করে পড়ব। কোরআন শরীফের যে কোনো স্থানে যদি আল্লাহ শব্দের লামের ডাইনে জবর পাওয়া যায়, তখন আমরা অবশ্যই সেটাকে পোর অথবা মোটা করে পড়ব। আর যদি তার পূর্বে অর্থাৎ তার ডানে যদি আমরা জের পাই, তখন আমরা সেই আল্লাহ শব্দের লামটাকে লাম অর্থাৎ বারিক চিকন করে পাতলা করে পড়ব। যেমন বিসমিল্লাহ। আর মোটা হচ্ছে আল্লাহ, জবর বা পেশ হলে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, ফিরুল্লাহ, এরকম হবে। বন্ধুরা, আজকে আমরা আল্লাহ শব্দের লাম পড়ার নিয়ম পরিপূর্ণভাবে জানলাম। আল্লাহ শব্দের লাম দুইভাবে পড়া যায়, পোর এবং বারিক। আমরা বিস্তারিতভাবে আল্লাহ শব্দের লাম পড়ার নিয়মকানুন শিখলাম। আমরা যদি কোরআন শরীফ থেকে প্র্যাকটিস করতে যাই, তখন আমরা ধরুন আমরা সূরা ফাতিহা ধরি, তখন আমাদের সূরা ফাতিহায় প্রথম আয়াতটি হচ্ছে আলহামদুলিল্লাহি। এখানে একটি আল্লাহ শব্দ রয়েছে, তবে এই আল্লাহ শব্দটির ডানে রয়েছে জের, সেজন্য আমরা সেই আল্লাহ শব্দের লামটি বারিক অর্থাৎ চিকন করে পড়ব, যেমন আলহামদুলিল্লাহি। ঠিক এরকমভাবে আপনি যদি কোরআন শরীফ থেকে আর খুঁজে বের করেন, তখন আপনি আরও অনেক প্রচুর আল্লাহ শব্দ পাবেন। তখন আপনি সেই আল্লাহ শব্দটির ডানে জবর থাকলে আপনি মোটা বা পোর করে আপনি পড়ে প্র্যাকটিস করুন, তখনই আপনার এই আল্লাহ শব্দটি পড়ার পরিপূর্ণভাবে আপনি আল্লাহ শব্দটি উচ্চারণ করতে পারবেন। বন্ধুরা, আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।